তো হ্যালো গাইস, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তো আমার কাছে এই 1 টাকার কয়েন আছে 5টা। তো আমরা এই রেলের পাতটা দেখতে পাচ্ছেন, এই রেলের পাতটা, এই রেলের পাতের ওপরে এই 5টা কয়েন সাজাবো, এরকমভাবে লম্বা করে সাজাবো। সাজানোর পর যখন এর ওপর দিয়ে যখন ট্রেনটা যাবে, এই কয়েনগুলোর অবস্থা কি হবে শুধু আমরা সেটা দেখবো আমরা। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে বলেছিলাম ট্রেন আসবে, এর উপর দিয়ে গেলে এটার কি অবস্থা হয়, কয়েনটার অবস্থা কি হয় সেটাই দেখবো। তো ট্রেনটা আসছে। ট্রেন তো চলেই গেল। তো এবার দেখা যাক কয়েনগুলো তুলে আসুন। এই যে একটা কয়েন পেয়েছি, এই যে একটা কয়েন, বেশি বেঁকিনি কয়েনটা, ঠিকই আছে এটা। এই যে একটা, এটা পুরো বেঁকে গেছে। এই যে দুটো হলো, 5টা দিয়েছিলাম, এখানে দুটো আছে। এই যে এটা তো বেঁকে একবারে ডিমের মতো হয়ে গেছে। 3টে, 4টে, এই যে একটা, 4টে, আর একটা 4টে, এখনো একটা আছে। একটা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনো হারিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে ওটা। হ্যাঁ, এই একটা টাকাটা মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না, কোথায় পড়েছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।